বৈজ্ঞানিক ব্যাখ্যা। পুরাণ বলে প্রিয়দর্শী নবরাজের অসাধারণ নৃত্যের তালে তাল মেলাতে নেমে আসে 6টি ঋতু। এক এক করে তাদের রূপের ডালি নিয়ে হাজির হয় পৃথিবীর বুকে। আর তাদের অপরূপ রূপ দেখে মুগ্ধ মানুষ কবির সুরে দিয়েছে আকাশ ভরা সূর্য তারা। আর সেই কবিতার মধ্যে অন্যতম হলেন কবিগুরু রবীন্দ্রনাথ। তিনি আমাদের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। বাংলা সাহিত্যে তার অসামান্য অবদানে বাঙালি গর্বিত। বছরের 6টি ঋতুর অপূর্ব বর্ণনা আমরা পারি তার গানে গাই। সেই সংকলন থেকে কিছু গান নিয়ে আমরা পরিবেশন করতে চলেছি ঋতুরঙ। তপ্ত হাওয়া দিয়েছে আজ ধামরা গাছের কচি পাতায়, কোথা থেকে খলে খলে নীলের ফুলে গন্ধে মাথায়। কেউ কোথা নেই মাঠের পরে, কেউ কোথা নেই শূন্য ঘরে। আজ দুপুরে আকাশ তলে রেণু ঝিমি নুপুর বাজে। বারে বারে ঘুরে ঘুরে মৌমাছিদের গুঞ্জ শুনে কার চরণে নৃত্য যেন ফিরে আমার বুকের মাঝে। রক্তে আমার তালে তালে রেণু ঝিমি নুপুর বাজে। বাঙালির 6টি ঋতু, প্রথম ঋতু গ্রীষ্মকে নিয়ে আমরা শুরু করব নববর্ষের ঋতু বর্ণনা।
গ্রীষ্ম পেরিয়ে এলো বর্ষা, উত্তপ্ত ধরণী তৃষ্ণার অবসান। আকাশ কালো মেঘে ছেয়ে বজ্র বিদ্যুতের ঝলকানিতে নিয়ে আসে বর্ষা। তাই রূপ যেন ক্ষত্রিয় বীরের মেঘের গর্জন, যেন সে বীরের রঙের চাঁদার ভর ভর ধ্বনি। বর্ষার মতো বর্ষণে ধর্মতীর্থ বাদল মাতার খাওয়ায় মন আজ উতলা। বর্ষা আছেন কোনো শ্যামল নবগ্রহ জলে শুষ্ক পৃথিবীকে ঘন খান্ডে পুষ্পে গড়িয়ে দেওয়াই যেন তার ব্রত। বর্ষার তীর্থ কোনো দিন দেখার জন্য ব্যাপী মানুষ গেয়ে ওঠে মন ভাবনারে ঘর বাতালো দোলে মন দোলে অকারণ ভরসে।
মাঝে মাঝে ভার ধরে না আর ডাকিছে বলে ডাকিছে করে তোমার কারণ সাজাতে মাঝখানে তুমি দাঁড়ায় জননী একটা না বর্ষণের প্রান্ত কাটিয়ে আকাশে বাতাসে উৎসবের আনন্দে মন ভরপুর নীল আকাশে সাদা মেঘের ভেলা ভাসে আর সোনালি সূর্যের আলো ছড়িয়ে আসে শরৎ সেমনি অপরাধিকা পদ্মের মেলা বসে প্রকৃতি যাচ্ছে কাশফুলে হাওয়া দোলায় মন উড়ে ছুটি করে আগমনী সুর আকাশে বাতাসে প্রকৃতির নরম ঘোরানো উপভোগ করার জন্য কবি গিয়ে ওঠে দেখো দেখো শুভ তারা আঁকড়ে মেরে যায়
আসে হেমন্ত প্রকৃতিকে তার স্থায়িত্বকাল উজ্জ্বল হোক। সে সোনার ধানে ভেদ গড়িয়ে যায় আর বাতাসে আনে হিমের পরশ। সেই পরশের আবহাওয়া বসন্তের ছোঁয়া পেলেও দোলে কন্যা গিয়ে উঠে গান। কাশফুলগুলো ঝরে পড়ে। পরবর্তী পূর্ণিমা রাতে মুগ্ধ মানুষ বসন্তের বার্তা তার কাছে পাওয়ার আশায় গিয়ে ওঠে হিমের রাতের ওই বদলের দিকগুলিতে। গানের বেলা শেষ না হতে হতে নদীর কথা ছড়িয়ে এলোমেলো ভাসিয়ে দিল শুকনো পাতার স্রোতে। হেমন্তের শেষে এলো শীত, বাতাসে শীর্ষণ হিমের হাওয়া, ঝরে যাওয়া পাতার মর্মর গলিতে মুখরিত বনভূমি। শুকিয়ে ওঠা নতুন ফুলকপির সিঙ্গারা, গরম চা আর বর্ষায় যেটি ঝোলা হয়েছিল তা কাটার সময় হয়েছে। এই সময় পৌষ পার্বণের পিঠে পুলি ও নবান্ন উৎসবে বাঙালি মন খুশিতে ভরে ওঠে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের গানের মধ্য দিয়ে আমরা এই শীতের রূপটি ফুটে উঠতে দেখব। পৌষ তোদের ডাক দিয়েছে।
Thank you.
হেমন্তের জ্যোৎস্না শীতের হিমের হাওয়ার দাপট কাটিয়ে উঠে এই পৃথিবীতে এসেছে রঙের উৎসব, ঘরের উৎসব। রঙে রঙে রঙিল আকাশ, গানে গানে মুখিল উল্লাস, যেন চল চঞ্চল নবপল্লব নবরং, মর্মর মোর মনে মনে ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে। এই আনন্দ ভাগ করে নিতে ইচ্ছে করে আমাদের সবার, তাই আর বন্ধ করে দুয়ার থেকে নয়, সব অজীর্ণ চড়া তুলে রেখে সব গ্লানি মুছে আমরা মেতে উঠি বসন্ত উৎসবে। দেখো দেখো চাঁদের তরঙ্গে আজ পূর্ণতা পরিপঞ্চন, কতদিন ধরে এক পৃথিবী থেকে আর এক পৃথিবীতে এগিয়ে আসছে। নন্দন বন থেকে আলোর পাইজান খুলে গিয়ে ওর মাধুরীর মহাশ্বেতা সেই দাড়ি করে নিয়ে বসে আছে। ক্ষণে ক্ষণে রাজহংসের ডানার মতো সূর্য দেখে বসন্ত প্রান্ত আকাশে এগিয়ে পড়ছে। আজ ঘুম থেকে রাতের বাসিতে বেহাগের রাত লাগলো। আজ বড় বর্ণিনী অসুর মঞ্জরি তার চেরাঞ্চল আন্দোলনের সঙ্গে সঙ্গে আকাশে রক্তবর্ণের কিনকিনি ঝঙ্কার বিকীর্ণ করে দিল। কুঞ্জবনের শীর্ষ বেদিকায় আজ সৌভাগ্যের অপরিমেয় দাক্ষিণ্য। দানের জোয়ার নামে অতল জলে, তখন হাতে হাতে দানের বোঝায় তরি রশি খুলে দিয়ে ভেসে পড়ে আমাদের ভরা নৌক, দক্ষিণ হাওয়ায় পাল তুলে সাগর মুখ। সেই কথাটি কবি কণ্ঠ খুলে চালিয়ে দিলে ফাগুন হাওয়ায় হাওয়ায় করে ছিটে গান এই গানের মাধ্যমে।